It's me Upoma from Bluster Sistar. আশা করি তোমাদের সবার কাছে ভিডিওটা অনেক ভালো লেগেছে. It was just for fun. So তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না. তোমরা কমেন্ট করবা যে তোমরাও এই হাঁচিগুলো সম্পর্কে পরিচিত কিনা. আমি শিওর যে তোমরাও এই ধরনের হাঁচির মধ্যে কোনো একটা দিয়ে থাকো. আচ্ছা যাই হোক, কথাগুলো জানি শুনতে কেমন লাগতেছে, বাট it's true, right? Okay, fine. আমাদের চ্যানেলে যে অন্যান্য ভিডিও আছে সেগুলোও দেখতে ভুলবে না. আর আমার ভয়েসে একটু ভার, কারণ আমার 2-3 দিন ধরে একটু ঠান্ডা, জ্বর টর. সো যাই হোক, আমরা ওর কথায় না যাই. আজকে এই পর্যন্তই. থ্যাঙ্কস ফর ওয়াচিং. টাটা. হয় না, একসাথে হয়নি. কি হইছে? এমনি কি হাঁচি দেয়? এই কোন বিনগ্রহ থেকে উঠে আসা? হাঁচি হাঁচি হাঁচি. আয় কি রে? গো. হাঁচি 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 হাঁচির বাচ্চা আসবি না. আমি বলছি হাঁচি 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 হাঁচি. এই রোবট নাকি? হাঁচি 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 হাঁচি.
ও আছে কেমনে?